আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন লাচ্ছা পাকোড়া। আর এই পাকোড়াটা কিন্তু খেতে ভীষণ মজা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিকেন পাকোড়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। আর মাংসটাকে ঠিক এভাবে করে কেটে নিয়েছি। একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এই পাকোড়াটা তৈরি করতে গেলে কিন্তু এরকম বড় বড় করে কেটে নিতে হবে। আর যা যা লাগছে, এখানে আরেকটি বাটি নিয়ে নিলাম। আর এই বাটির মধ্যে এখন চিকেনগুলো নিয়ে নিচ্ছি। তারপর এই চিকেনটাকে আমরা ম্যারিনেট করে নেব। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ সয়া সস নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ লেবুর রস, আর দিয়ে দিব 1/4 চা চামচ লবণ। লবণটা কেন আমি এখানে 1/4 চা চামচ দিয়েছি সেটাও বলে দিই। যেহেতু এখানে আমাদের টমেটো সস দেওয়া আছে আর সয়া সস দুইটার মধ্যে কিন্তু লবণ আছে, তো লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলেই ভালো হয়। এখন হাত দিয়ে আমি এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য এটাকে রেখে দিব। পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে 2টা আলু নিয়েছি। আর আলুগুলো আমি বড় সাইজের নিয়েছি। কেউ যদি ছোট সাইজের আলু নিতে চান সেক্ষেত্রে কিন্তু বেশি লাগবে। আজকে পাকোড়ার জন্য কিন্তু আমি 1 কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি, তার জন্য কিন্তু আমার 2টা বড় সাইজের আলু লাগতেছে। আলুটাকে একটা পিলারের সাহায্যে আমি ছিলে নিচ্ছি। 2টা আলু আমি ছিলে নিয়েছি। আর এখানে আলু 2টাকে গ্রেট করার জন্য এমন একটা গ্রেটার নিয়েছি। আপনাদের কাছে যদি এই গ্রেটারটা না থাকে আপনারা কিন্তু এই গ্রেটারটা দিয়েও গ্রেট করে নিতে পারবেন। যে আলু 2টাকে আমি ছিলে নিয়েছি, এখন এটাকে আমি গ্রেট করে নিব এই গ্রেটারটা দিয়ে। 2টা আলু গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। আর গ্রেটটা দেখুন কেমন হয়েছে। এই যে দেখুন আলুর শেপটা কিন্তু লম্বাটি হয়েছে। এখন কিন্তু সঙ্গে সঙ্গে পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে, না হলে দেখা যাবে আলুর কষ দিয়ে আলুগুলো লাল লাল হয়ে গিয়েছে। এখানে আমি আরেকটি বাটির মধ্যে পানি নিয়ে নিলাম। আর ওই যে কুচি করা আলুগুলো এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর পানিতে দেওয়ার কারণে দেখুন পানির মধ্যে কতগুলো কষ উঠেছে। এখন কিন্তু আলুগুলোকে ভালো করে কষলি ধুয়ে নিতে হবে। আলুটাকে আমি 3বার পানিটাকে এভাবে কষলি কষলি বদলে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। এখন এই আলু কুচিগুলোকে উঠিয়ে নিব। তারপর এখানে নিয়ে নিচ্ছি। পানিটাকে কিন্তু যতটুকু সম্ভব ছড়িয়ে তারপর উঠিয়ে নিতে হবে। এই বাটির মধ্যে আলু কুচিগুলো নিয়ে নিচ্ছি। আলুর কুচিগুলো আমি নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিব 1 প্যাকেট ম্যাগি মশলা। এখানে আমি 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আর এই ম্যাগি মশলাটা মাত্র 5 টাকা হলেই কিন্তু কিনতে পাবেন। দিয়ে দেব 1/4 চা চামচের মতো লবণ। যেহেতু ম্যাগি মশলার মধ্যে লবণ আছে তো লবণটা কমিয়ে দিতে হবে। 1/4 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন আমি সবকিছু একটু হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। আলুর গায়ে যে পানিটা আছে সেটা দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে। আর আলুগুলোকে কিন্তু ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে লাগিয়ে নিতে হবে। আলুগুলোকে হাতে এভাবে মাখাতে মাখাতে দেখুন আলুর গায়ে যে পানিটা ছিল সেটা দিয়ে কিন্তু এই যে একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে। এটা কিন্তু আমাদের মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা সাইড করে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু আমাদের ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেবো 1/4 কাপ ভাজা বেসন। এই বেসনটা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চালের গুঁড়াও এখানে দিতে পারবেন। আর যখনই বেসনটা দিবেন অবশ্যই ভেজে দিতে হবে। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আবারও আমি ময়দা বেসন ডিমের সাথে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিব। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একদমই পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। যে ডিমটা দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা পাকোড়াগুলো তৈরি করে দেখাচ্ছি। কুচি করা আলুর বাটি আর চিকেনের বাটিটাকে নিয়ে নিয়েছি পাকোড়া শেপ দেওয়ার জন্য। এখন আমরা এখান থেকে কুচি করা আলু আমি কিছুটা হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন আমি কতটা নিয়েছি, ঠিক এমন পরিমাণ নিয়েছি। তারপর এটা অন্য হাতে রেখে দিচ্ছি। তারপর একটা চিকেনের পিস এই আলুর মধ্যে এভাবে রেখে দিলাম। আবারও কিছু কুচি করা আলু এই চিকেনটার উপর দিয়ে দিব। ঠিক এভাবে করে সবগুলো আমি পাকোড়া শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পাকোড়া তৈরি করে দেখাচ্ছি। আবারও অল্প কিছুটা
কুচি করা আলু নিয়ে নিচ্ছি হাতের মধ্যে, তারপর একটা চিকেনের পিস নিয়ে নিচ্ছি, আবারও অল্প করে কুচি করা আলু নিয়ে নিব, আর এই যে চিকেনটাকে এইভাবে ঢেকে দিচ্ছি। সেমভাবে আমি সবগুলো রেডি করে নিব। পাকোড়াগুলো ভাজার জন্য চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য, আর চেক করে দেখছি তেলটা আমাদের গরম হয়েছে কিনা। তেলটা আমাদের মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমরা পাকোড়াগুলো দিয়ে দিব। আমি এখানে কিছু পাকোড়া রেডি করে রেখে দিয়েছিলাম। এখন আমরা পাকোড়া দিয়ে দিচ্ছি। 4টা আমি দিয়ে দিলাম। যেহেতু কড়াইটা ছোট, তো 4টা বেশি দিলে কিন্তু এটা নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি। এভাবেই কিছুক্ষণ রেখে দিব। পাকোড়াগুলো দেওয়ার ঠিক 2 থেকে 3 মিনিট পর এগুলো একটু আমি এভাবে নেড়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু এখন বেশি নাড়াচাড়া করতে যাবেন না, যেহেতু আলুর দিয়ে কোটিংটা করেছি। চুলার আঁচটা কিন্তু আমাদের মিডিয়ামে আছে। মিডিয়ামে আছে যদি ভাজি পাকোড়াগুলো, তাহলে দেখা যাবে আলুটা ক্রিস্পি হবে না আর চিকেনটা সিদ্ধ হবে না। চুলার আঁচটা আমি লোতে করে দিচ্ছি। এভাবে আমি আরও 6 থেকে 7 মিনিট ভেজে তারপর দেখাই। আরও 7 থেকে 8 মিনিট আমি চুলার আঁচ লোতে রেখে এগুলোকে ভেজে নিয়েছি, আর এগুলো কিন্তু কালার চলে এসেছে, যথেষ্ট পরিমাণ ক্রিস্পি হয়ে গিয়েছে। একটা উঠিয়ে দেখাই। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। সবগুলোকেই উঠিয়ে নিচ্ছি। পরেরগুলো আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। সবগুলো পাকোড়া ভেজে রেডি করে নিলাম। একটা পাকোড়া ভেঙে শেয়ার করছি। এই যে দেখুন চিকেনটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে। আমি আশা করছি আমার এই পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।